আজকে যে শাকটা রান্না করব জানি না কে কে খেয়েছো, তবে কেউ যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করো। তো হ্যালো এভরিওয়ান, আমি সুবর্ণা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। এখানে দেখো শাক নিয়েছি আর নিয়েছি ছোটো মাছ। ছোটো মাছ ভেজে তুলে সেই তেলের মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো, জল ঢেলে দেবো। আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটে গেলে তারপরে দিয়ে দেবো সেই যে শাকটা, তিতপল্লা শাক বলে এটাকে। তবে তোমরা জানো কি না, খেয়েছো কি না অবশ্যই একটা কমেন্ট করো প্লিজ। আর এই শাকটা দেওয়ার পরে দিয়ে দেবো ছোটো মাছগুলো, আর দিয়ে এটাকে ঢেকে রাখবো শাকটা সিদ্ধ না হওয়া পর্যন্ত। তবে এই শাকটাকে খুব অতিরিক্ত জাল দেবে না। একটু হেলেঞ্চা শাক যেমন আমরা রান্না করি, খুব বেশি জাল দিই না, ঠিক তেমনি বেশ একটু সিদ্ধ হয়ে গেলে এই যে নামিয়ে নিতে হবে, রেডি হয়ে যাবে শাকের ঝোল। দারুণ লাগে খেতে।